আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কিয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে মিনি সুইং মেশিন। তো ভাই, এই যে মিনি সুইং মেশিন, এটার দাম কত? 1350 টাকা। 1350 টাকা। এটা গ্যারান্টি ওয়ারেন্টি কত দিবেন? গ্যারান্টি ওয়ারেন্টি নেই, এটা কোম্পানি দেয় না আমাদের। এটা কি চায়না প্রোডাক্ট? চায়না প্রোডাক্ট। চায়না প্রোডাক্ট, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, কিন্তু সুইং কোয়ালিটি অনেক ভালো। কোয়ালিটি ভালো, আমরা এখানে দেখাই দেব। সার্ভিসিং করা যাবে মনে হয়। সার্ভিসিং বলতে কি, গ্যারান্টি ওয়ারেন্টি যেহেতু নাই, কিন্তু এটা কিভাবে চালাতে হয় সেটা দেখাই দেব। তো এটার দামটা একটু বলে দিই আবার। 1350 টাকা। তো আপনারা এক্স্যাক্টলি বক্সে যেরকম দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি তাই। তো এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ময়মনসিংহ কোকারিজ। এখানকার ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন। আপনারা এখানে আসলে ময়মনসিংহ কোকারিজ ছাড়া অন্য কোনো জায়গায় যদি আমাদের চ্যানেলের নাম থাকে, আপনারা কিন্তু সেখানে যাবেন না, এখানে আসবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।